দেখুন কি জাত অবস্থা ইলা বাইক আর ঘর আসেনি রাস্তা তো যাই মাছ মারা ইলার সুবিধা কোনো হইতে আপনারা এই দেখুন রাস্তা দিয়ে মাছ মারতে পারবা আপনার। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তুমি? তেন ভালো আছো নি না খারাপ? আমারে কমেন্টে জানাইও। আর হইল গিয়ে আমরা শিলচর শহরের তালটা খুব খারাপ ভাই। শিলচর শহরের পুরা খারাপ। তো মেডিলেন তোমার সাইডো বাই দিয়া নদীর ধারত যেটা আছে সব কিছু রাখেন না টোটালি। আমি তোমাদের কিছু দেখাইবার চেষ্টা করবো শিলচর শহরের ডেমো। ওই দেখুন আপনার হইল কি এটা হইল কি ইট খোলার সাইডে পুরা মতে এই সাইডে খালি জল আর জল মাতিয়া লাভ নাই শিলচর মেরিলেন পুরা মতে গেরি লইছে। শিলচর শহরের পুরা সাইডের দিকে জল, কোনো বাইরে জল নাই না। আর আমরা বড়খলা এরিয়া রইল কি বেশি, বড়খলা এরিয়াত বেশিরভাগ জল। তো কিছু কমছে এর কারণে নদী বাইরে এখন কিতালাইন ফিরিয়া বাড়িয়া ফিরিয়া শিলচর শহরের পুরা মতে জল মাতিয়া লাভ নাই। শিলচর শহরের মেকআপ কিছু দইয়া উইয়া সোফা চিল্লা করে, কারণ কিছু কিছু গন বাড়াইছিল, গন দেখুন কিছু কমের। ইনো সামনে দেখতে পাবে যেটা বাজার আট সব আই গেছে, কারণ বাজার আট আওয়া পালা তো মানুষে খাইতো, তো এখন তারাও খাইতে বাজার দিতা আগে দেখি। বাজার আর সব এটা রুড হয়ে গেছে। ওই দেখো ভালো হইছে জলনা জানা দিতা বাজার। কে খারে দুঃখ কইতো সব দুঃখে হইল কি অফার হইলা সব এখন দুঃখ খারে হইতা কই, কারে দুঃখ হইতা কেউ দুঃখ কইবার নাই একমাত্র উপরওয়ালা ছাড়া। আজগুর সকাল মেঘে অবস্থা করছে কি অবস্থা করছে। এখন যদি সে মেঘ দিনতে তো আরো শেষ। মেকআপ দেওয়া পুরা মতো হয়ে যাব। জল যাবে জল আর জল শেষ মৌসুম কি মাকি সব শেষ। মাকি মালুগাম রাস্তা শেষ। কিতা দুঃখের বিষয় হইতাম ভাই তুমি তান্ত্রে আমার ইউটিউবার ফ্যামিলিরে বিষয় হইতাম আমার কিছু হইবার নাই। আর আপনারাও ফাইতরা বেজান নয়া নয়া ভিডিও যে ভিডিও সাইড পুরা মতে নাই, তো রাস্তা থেকে জল আটু পর্যন্ত জল আই গেছে। এর বাদে হইলে কিতা হইব বিকাল 3টা পর্যন্ত তখন জল তে বুঝিলাম পরে কিতা পর্যন্ত হইব। কোরালা কিতা হঠাৎ কোন পাপ কামাইছিলা সব ঘর ডুবিয়া মানুষ হানো যেত। আর সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করতা, বেশি বেশি করে শেয়ার করতা ভিডিওটা ভালো লাগলে, আর কমেন্টে জানাইতা যে শিলচর শহরের জল হাওয়া বালানি না খারাপ, আপনারা জানাইতা আমার কমেন্টে।
আর মিস্টার আরমান চ্যানেলটা আপনারা সবাই সাপোর্ট করতা, এটাই আপনাদের মধ্যে অনুরোধ। আর নতুন কেউ যদি চাইয়া তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আরও সুন্দর সুন্দর ভিডিও পাইবা, কারণ ফ্ল্যাটে এখন খালি ফ্ল্যাটও ভিডিও বানাইবার আর সময় নাই। কিতা ভিডিও বানাইবা তো খালি ওটাও অবস্থা। ওই দেখুন এটা কি অবস্থা, ঘরের অর্ধে পুরা মতে জল। যার লাগে 2-3 তলা আছে, 4 তলা 5 তলা আছে, তারা লাগে কোনো দিকদারই নাই, কিছু বুঝে না। সব মরছেন তো গরিব ভাই মরছেন। অসুবিধা নাই। কি অবস্থার পানি, কি অবস্থার জল। স্বামীজি রোড আমাদের নদী ধারে কিটা যে বলবো, বলার শেষ নেই আর দেখানোর শেষ নেই।